আমি নাকি টেবিলে খাবার নিয়ে দাওয়াত দেই, তাই আজ চলে আসলাম দুপুরে রান্নার সময়। দুপুরে রান্না হচ্ছে চিকেন বিরিয়ানি কাবলি ছোলা দিয়ে। চিকেন বিরিয়ানি কাবলি ছোলা দিয়ে খেতে কিন্তু দারুণ। ছোট মেয়ে ঝাল খেতে পারে না, তাই তার জন্য আলাদা বিরিয়ানি রান্না হচ্ছে। কাবলি ছোলা দিয়ে ধোয়া তোলা গরম বিরিয়ানি। চিকেন বিরিয়ানি খেতে কে কে পছন্দ করেন, তাড়াতাড়ি চলে আসেন প্লিজ।